খবর, ভারতীয় ওষুধ প্রস্তুতকারক সংস্থার তৈরি কাশির সিরাপ খেয়ে কি গ্যাম্বিয়ায় ৬৬ শিশুর মৃত্যু, নাকি নেপথ্যে রয়েছে অন্য কোনো অন্তর্ঘাত? এখন এই নিয়েই জোর তরজা পৌঁছেছে নয়াদিল্লির সাউথ ব্লকেও। ভারতীয় ওষুধ প্রস্তুতকারক সংস্থার তৈরি কাশির সিরাপ খেয়েই কি গাম্বিয়ায় ৬৬টি শিশুর মৃত্যু হয়েছে, নাকি এই গোটা ঘটনার পেছনে রয়েছে অন্য কোনো অন্তর্ঘাত? পশ্চিম আফ্রিকার দেশ গাম্বিয়া, সেখানে ৬৬ জন শিশুর মৃত্যু, আর সেই ঘটনায় একাধিক প্রশ্ন উঠছে। ভারতে তৈরি ৪টি কাপ সিরাপকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে WHO-র পক্ষ থেকে। রাজীব রয়েছে। রাজীব, দেখো ইলভাজ, আফ্রিকার দেশ গাম্বিয়ায় যে ৬৬ শিশুর মৃত্যু হয়েছে, সেই মৃত্যুর ঘটনার জন্য ভারতীয় কয়েকটি ওষুধ সংস্থার তৈরি কাশির সিরাপকে দায়ী করা হচ্ছে। এবং এই অভিযোগ ওঠার পর একটি তদন্ত করার পর বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা হু তারা এই ওষুধগুলিকে দায়ী করেছে এবং ভারত সরকারকে তারা চিঠি দিয়ে জানিয়েছে। এই যে চিঠি দেওয়া হয়েছে তারপরে ভারত সরকারও কিন্তু নড়ে চড়ে বসেছে। এই সিরাপগুলি তৈরি করে মেডেন ফার্মাসিউটিক্যাল লিমিটেড নামে হরিয়ানার সোনিপতের তৈরি এই সোনিপতের একটি ওষুধ নির্মাতা সংস্থা। এবং এই ব্যবহার করবেন না, এই দেখো হুয়ের এই সিদ্ধান্ত বা এই ঘোষণা কিন্তু অত্যন্ত বড়। তার কারণ আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতের সেখানে একটি ভাবমূর্তির বিষয় জড়িয়ে রয়েছে। শুধু ভাবমূর্তি নয়, মুখ পুড়ল ভারতের, আন্তর্জাতিক ক্ষেত্রে মুখ পুড়ল ভারতের। কারণ আফ্রিকার যে কোনো দেশে যখন ভারত ওষুধ সরবরাহ করে তখন সেটা একটা হিউম্যানিটেরিয়ান কজে, হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে, হিউম্যানিটেরিয়ান মিশনে যায়। একেবারে হিউম্যানিটেরিয়ান মেশিনে ভারতের ৪টে কাপ সিরাপকে ব্যান করা হচ্ছে, তাও আবার WHO-র পক্ষ থেকে। সাউথ ব্লক কি বলছে? এতদিনের প্রচেষ্টা ভাবমূর্তি ভালো করার সাউথ ব্লক কিভাবে দেখছে? দেখো, কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক সূত্রে আমরা যে খবর পাচ্ছি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ব্যক্তিগতভাবে বিষয়টিকে হস্তক্ষেপ করেছেন এবং তার নির্দেশেই এই পুরো বিষয়টিতে তদন্ত শুরু করা হয়েছে। এবং তদন্ত করছে সেন্ট্রাল ড্রাগ স্ট্যান্ডার্ড কন্ট্রোল অর্গানাইজেশন। এবং তারা ২৯শে সেপ্টেম্বরই হুয়ের তরফ থেকে ভারত সরকারকে পুরো বিষয়টি জানানো হয়, আর তারপরেই নড়ে চড়ে বসে ভারত সরকার এবং পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করা হয়েছে। এবং হরিয়ানার সরকারের, যে হরিয়ানায় আমরা জানি রেগুলেটরি অথরিটি রয়েছে, তাদেরকে সঙ্গে নিয়ে তাদেরকে তরফ থেকে রিপোর্ট তরফ করা হয়েছে এবং একটি একেবারে পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে দেখা হচ্ছে যে এই মারাত্মক অভিযোগ, যেখানে শিশুদের জন্য তৈরি কাফ সিরাপ, কাশির ওষুধ, সেই ওষুধ খেয়ে কিভাবে মারা যেতে পারে, এই ওষুধগুলি আদতে কোথায় তৈরি হতো, কিভাবে তৈরি হতো এবং তার ছাড় ছিল কিনা, পুরো বিষয়টি সেই বিষয়ে তদন্ত শুরু হয়েছে। এবং যেমন মেডেন ফার্মাসিউটিক্যালস, তাদের বিরুদ্ধে অলরেডি নয়াদিল্লির পক্ষ থেকে তদন্ত করা হচ্ছে, তদন্ত শুরু হয়েছে। ড্রাগ এনফোর্সমেন্ট কমিটি রয়েছে সেই তদন্তে। এর পর কি হয় সেদিকেই থাকবে চোখ। ধন্যবাদ রাজীব। বিসর্জনে বিপর্যয়, হড়পা বানে ভেসে গেল প্রাণ। জলপাইগুড়ির মাল নদীতে বানের তোড়ে মৃত্যু ৮ জনের। মাল নদীতে হড়পা বান, বিসর্জন দিতে গিয়ে বিপর্যয়, ভেসে গেল একের পর এক প্রাণ। তার মধ্যে আমার বাবা ভাইকে ফিরিয়ে আনা যায়নি, আমার ছেলেও ভেসে গেছিল, ছেলে কোনো রকমের ঘটনাক্রমে রক্ষা বেঁচেছে। প্রতিমা নিরঞ্জন দেখতে বুধবার রাতে মাল নদীর ঘাটে ভিড় করেন স্থানীয়রা। মালবাজারে এই ছবি বড় চেনা, কিন্তু এবার সব তছনছ করে দিল হড়পা বান। সে সময় অনেকেই নেমেছিলেন নদীতে, ভাসানে মেতে উঠেছিলেন। এটা তো আজকে আমরা কম হলেও 25-30 বছর থেকে দেখে আসছি এই মেলা। ভিতর সাইডটাও কম হলেও 400-500 লোক ছিল ভিতরে। হড়পা বান রাত 10টার পরে যেভাবে এসে যায়, তাতেই নদীর জলস্তর বৃদ্ধি হতে শুরু করার সাথে সাথেই পুলিশের তরফ থেকে ঘোষণাও করা হয়েছিল যারা নদীর মাঝ বরাবর অংশে আছেন তারা যেন পাড়ে উঠে আসেন। এবং সেই সময়ই এটি হুড়োহুড়ি পড়ে যায় এবং অত্যন্ত দ্রুততার সাথে যেভাবে জলস্তর বৃদ্ধি পায়, জলের স্রোত অনেককেই তখন ভাসিয়ে নিয়ে চলে যান। তার জেরেই দুর্ঘটনাটি ঘটে। রাতে উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়েন স্থানীয়রা। সিভিল ডিফেন্সের কর্মীরা উদ্ধার কাজে নামেন। পৌঁছয় পুলিশ ও দমকল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। বানে ভেসে গিয়েছে একের পর এক প্রাণ।
গভীর রাত পর্যন্ত চলে উদ্ধার কাজ। একে একে উদ্ধার হয় দেহ, আহতদের ভর্তি করা হয় মাল সুপার স্পেশালিটি হাসপাতালে। বৃহস্পতিবার ভোর থেকে ফের তল্লাশি, আসরে নামে এনডিআরএফ এর দুটি টিম। ঘটনা ঘটে যাওয়ার মোর দেন 12 আওয়ার্স অফ ক্রসড। এখনো অবধি আমাদের কাছে ফার্দার কোনো কারো ভার্বাল বা রিটার্ন কমপ্লেন নেই যে তার বাড়ির লোক মিসিং আছেন। মৃতদের পরিবার পিছু 2 লক্ষ টাকা এবং আহতদের 50,000 টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেছে কেন্দ্র ও রাজ্য সরকার। টুইট করে মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন প্রধানমন্ত্রী। টুইট করে সমবেদনা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। নিউজ 18 বাংলা। জলপাইগুড়ির মাল নদীতে হড়পা বান ভেসে গেল একের পর এক প্রাণ। এর দায় কে নেবে? কিভাবে এরকম ঘটনা ঘটল? কোথায় কোথায় গাফিলতি ছিল? উঠছে নানান প্রশ্ন। হড়পা বান, বানের তোড়ে ভেসে একের পর এক মৃত্যু। দশমীর দিন জলপাইগুড়িতে বিসর্জনে বিপর্যয়। এই ঘটনা ঘিরে উঠছে নানা প্রশ্ন, একাধিক অভিযোগ। স্থানীয়দের একাংশের প্রধান অভিযোগ, মাল নদীর গতিপথ বদলানোর জেরে এই বিপর্যয়। ये लोग क्या किया, नदी में माटी भर के नदी उधर घुमा दिया, उसके कारण ये दुर्घटना हुआ। पानी आया, अपना जहाँ रास्ता तो वहाँ निकाल लिया। এই যে ব্রিজ, সেই ব্রিজের নিচের যে অংশ, তার আগে অস্থায়ীভাবে বোল্ডার দিয়ে নদীর গতিপথকে বদল করা হয়। স্থানীয় সূত্রে খবর, বিসর্জনের জন্যই নদীর গতিপথ বদলানো হয়। নদীর গতিমুখ একদিকে ঘুরিয়ে অপর দিকে মেলা বসানোর ব্যবস্থা করে প্রশাসন। এই যে এখন যে নদী যেদিক দিয়ে চলে যাচ্ছে, এই নদী এখানে ছিল না। গতকাল কিন্তু জল এদিক দিয়ে ঢুকে পড়ে, কারণ নদীর মুখ ওই সাইডে বন্ধ করে দেওয়ার ফলে কিন্তু নদী ওই সাইড দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছিল। বিসর্জনের জন্য একটি নতুন জায়গা তৈরি করা এবং তার গতিপথ বদলে, এটা কিন্তু নদী তার প্রতিশোধ নিয়েছে বলেই আমার মনে হয়। মন্ত্রীর গলায় কিন্তু অন্য সুর, অন্য ব্যাখ্যা। ওখানে পাথর না সরালে তো নিরঞ্জন প্রতিমা নিরঞ্জন হবে কি করে? কারণ ওই পাথর সরিয়ে দিয়ে ওই জায়গাটাকে করতে হবে, নাহলে ওখানে তো যা ওয়াটার লেভেল, তাতে তো নিরঞ্জন করা যায় না, প্রতিমা তো ডুববে না। এর আগে সেপ্টেম্বরেও এই মাল নদীতেই হড়পা বান আসে। এখানেই অনেকের প্রশ্ন, কয়েকদিন আগে হড়পা বান হওয়া সত্ত্বেও কিভাবে সেই নদীর বুকে মেলার অনুমতি দেওয়া হলো? উত্তরবঙ্গে পূর্বাভাস মতো বৃষ্টি হয়েছে, তারপরেও কেন নদীতে সবাইকে নামার অনুমতি দেওয়া হলো? গত 20 বছর ওখানে কোনো দুর্ঘটনা ঘটেনি। গত 20 বছর ধরে ওই ঘাটেই বিসর্জন হয়। 20 বছরে কোনো ঘটনা ঘটেনি, তাই এবছরও কিছু হবে না। জেলা প্রশাসন কি তাহলে এরকমই ভেবেছিল? তাই কি নিরাপত্তায় ঢিলেমি? নিরাপত্তা নিশ্চিত করতে কি যথেষ্ট ব্যবস্থা নিয়েছিল প্রশাসন? পর্যাপ্ত সংখ্যক পুলিশ কর্মী কি ছিলেন? 2019 বা 18তে যেরকম পুলিশ প্রশাসন যেভাবে করছে, এখানে সাপোর্ট করছে, আমাদের 2022-এর যেটা পুলিশ প্রশাসন যেটা করছে সেটা সাপোর্ট করতে পারে না। যদি পুলিশ প্রশাসন যদি ঠিক করতো তাহলে এই ঘটনাটা ঘটতো না। পর্যাপ্ত ব্যবস্থা ছিল বলেই 900 জনের মধ্যে প্রায় সবাইকে রেস্কিউ করা হয়েছে। স্যাডলি 8 জন মারা গেছে। প্রশাসন বলছে পর্যাপ্ত ব্যবস্থা ছিল, কিন্তু ঘটনার সময় মোতায়েন থাকা নিরাপত্তা কর্মী বলছেন তারা ছিলেন মাত্র 8 জন। আমরা ছিলাম, সিভিল ডিফেন্স ছিলাম, আমরা 8 জন ছিলাম, কোনো কিছু ছিল না, শুধু আপনারা খালি হাতেই ছিলেন, খালি রশি ছিল। এতেই অনেকের প্রশ্ন, কেন আরো বেশি নিরাপত্তা কর্মী মোতায়েন করা হয়নি? বিপর্যয় মোকাবিলায় কেন শুধুই দড়ি? এত বড় মেলা, এত লোকের জমায়েত, কেন সিসি ক্যামেরায় নজরদারি ছিল না? কেন ছিল না সার্চ লাইট? সেই প্রশ্নও তুলেছেন অনেকে। এসব কারণেই হড়পা বানের অস্থায়ী বাঁধ ভেঙে হু হু করে নদীর জল ঢুকতে শুরু করলে তখন অনেকের কাছে আর কার্যত বাঁচার উপায় ছিল না। প্রবল জলের স্রোতে ভেসে গেল একের পর এক প্রাণ। নিউজ 18 বাংলা। জলপাইগুড়ির মালে বিসর্জনের সময় হড়পা বান, বেঘোরে মৃত্যু। নিরাপত্তা ব্যবস্থা নিয়ে রাজ্যকে আক্রমণ ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। বিজেপির রাজ্য সভাপতির প্রশ্ন, এটা কি নিছকই কোনো দুর্ঘটনা নাকি পরিকল্পিত খুন? বিজেপির রাজ্য সভাপতির দাবি, বালি ও পাথর মাফিয়াদের সাহায্য করতেই কৃত্রিম বাঁধ। তার জেরেই এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। বিজেপি রাজ্য সভাপতির অভিযোগ, পাল্টা তোপ তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের। মালবাজারের ঘটনা যেভাবে দায় ঝেড়ে ফেলার চেষ্টা হচ্ছে, আদতেও তাই না। উত্তরবঙ্গের বহুল প্রকাশিত বেশ কিছু দৈনিকে রীতিমতো বলা হয়েছিল যে হড়পা বান আসবে, এই ধরনের সম্ভাবনা আছে, আগে থেকেই বলা হচ্ছিল। তবুও
সেটাকে নজরআন্দাজ করে যেভাবে এই লোকগুলো প্রাণ কেড়ে নেওয়া হলো, এটাকে অ্যাক্সিডেন্ট বলা যায় না কোনো মতেই। এটা পরিকল্পিত খুন, অত্যন্ত দুর্ভাগ্যজনক। এবং মুখ্যমন্ত্রীও নির্বিকার চিত্তে বসে আছেন কার্নিভাল করার নিবাসটিতে। আমার দলও নিশ্চয়ই গোটা জিনিসটা খতিয়ে দেখছেন এবং সরকারের বিশেষজ্ঞরা দেখছেন। একটা কোনো কারণে নিশ্চয়ই সেখানটায় কিছু একটা জিনিস তৈরি করা হচ্ছিল, অ্যাকচুয়ালি কি ঘটেছে বা কেন ঘটেছে সেটা না দেখে শুধুমাত্র একটি ঘটনার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে বিরোধী নেতারা যদি এই ধরনের কোনো প্রলাপের সাহায্য নেন, গাছপালার অধ্যাপক নদী বিশেষজ্ঞ হয়ে যান, তাহলে খুব সমস্যা। এখানেই শেষ নয়। হরপাবারে বিপর্যয়, 8 জনের মৃত্যু। কালেই মালবাজারে যাচ্ছে ভারতীয় জনতা পার্টির তদন্তকারী দল। বিপর্যয়ের কারণ খতিয়ে দেখে রিপোর্ট দেবে এই দল। এর আগে বকটুই হাঁসখালিতেও গিয়েছিল বিজেপির তদন্তকারী দল। আগামীকাল তারা মালবাজারে যাবে। স্থানীয় সাংসদ বিধায়কদের নিয়ে এই বিজেপির তদন্তকারী দল গঠন করা হয়েছে। বিপর্যয়ের কারণ খতিয়ে দেখে রিপোর্ট দেবে এই দল। আর কুণাল ঘোষ বলছেন হাস্যকর রাজনৈতিক পদক্ষেপ। সুকান্ত মজুমদারকে পাল্টা কটাক্ষ কুণাল ঘোষের। যমুনায় দুর্গা বিসর্জনে দুর্ঘটনা ঘটেছে, তার তদন্ত আগে করুক বিজেপি, দাবি তৃণমূল মুখপাত্র। আমাদের টিম যাচ্ছে কালকে, তদন্তকারী একটা টিম আমরা রাজ্য থেকে তৈরি করেছি। সেই তদন্তকারী টিম সেখানে যাচ্ছে, সেখানে স্থানীয় সাংসদ থেকে শুরু করে সবাই থাকবেন। তারা গিয়ে দেখবেন সেই কেন হয়েছিল, তারা বিস্তৃত রিপোর্ট দেবে, তারপরে আমরা আমাদের সিদ্ধান্ত নেব। হাস্যকর রাজনৈতিক পদক্ষেপ। মর্মান্তিক ঘটনা ঘটেছে, পুলিশ থেকে বারবার মাইকিং হয়েছে, বহু মানুষকে উদ্ধার করা গেছে, বহু মানুষ নিজের থেকে সরে গিয়েছেন। এখন সেটা কেন হলো কি হলো দেখা হচ্ছে। আর বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম নবান্ন অভিযান নিয়ে একটা হাস্যকর একটা দল এসেছিল, বিজেপি যাদের মারলো, বিজেপি কর্মীরা রড লাঠি দিয়ে সেই পুলিশ কর্মীদের সঙ্গেই দেখা করলো না, তো ওদের আবার কি ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি? বরং যমুনায় কেন কালকে দুর্ঘটনা ঘটলো, যমুনায় কেন মারা গেল, ওরা সেইখানে একটু লোক পাঠাক, সেগুলো খতিয়ে দেখুক। মালবাজারে মৃতদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া নিয়েও শুরু রাজনৈতিক চর্চা। পরিবার পিছু 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে, এমনটাই দাবি শুভেন্দু অধিকারীর। একই সঙ্গে পরিবারের একজনকে চাকরি দেওয়ারও দাবি করেছেন বিরোধী দলনেতা। শুভেন্দুকে পাল্টা কটাক্ষ কুণাল ঘোষের। মাইগ্রেন্ট লেবার মারা যান, তখন আপনি 5 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেন, আর বিষ মদ খেয়ে মারা গেলে 2 লক্ষ টাকা দেওয়া হয়। আমরা স্থানীয় যারা অভিযুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য দাবি করছি। যাদের আত্মবলিদান হলো 10 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ, এবং বাড়ির প্রত্যেককে একজনকে যেভাবে রামপুরহাটের বাগবিতে দিয়েছে। কার্নিভাল আপনি দয়া করে বন্ধ রেখে আপনি নিজে যান, গিয়ে ক্ষতিপূরণটা প্রত্যেকটা বাড়িতে দেন, একটু ক্ষমা চেয়ে আসুন। শুভেন্দু অধিকারীর কাছ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস এটা শিখবে, সমাজসেবা শিখবে, দায়িত্ব পালন শিখবে। এগুলো চিরকাল মমতা বন্দ্যোপাধ্যায় করে এসেছেন। কখন করতে হবে, কতটা করতে হবে, কি করতে হবে, এটা শুভেন্দু অধিকারীকে শেখাতে হবে না। তো কাল তো যমুনাতেও দুর্ঘটনা ঘটেছে, তো বড় বড় কথা বলার হলে ওখানে বলুন না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায় করুণায় শুভেন্দু অধিকারীদের প্রতিষ্ঠা, তারা আজকে তৃণমূলের শীর্ষ নেতৃত্বকে জ্ঞান দেওয়ার চেষ্টা করছে। চুল পড়ার সমস্যা? তাহলে ব্যবহার করুন দ্য শোমি স্ক্যান প্রোডাক্টের অর্গান অয়েল সমৃদ্ধ হেয়ার ভাইটালাইজিং সিরাম এবং বায়োটিন সমৃদ্ধ হেয়ার প্লাস ক্যাপসুল। নিয়োগ দুর্নীতিতে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের জামাইকে ইডির জিজ্ঞাসাবাদ। এই নিয়ে দ্বিতীয়বার কল্যাণময় ভট্টাচার্যকে জিজ্ঞাসাবাদ করছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। সূত্রের খবর, আগের দিনের বয়ানে বেশ কিছু অসঙ্গতি ছিল, সে কারণেই এদিন আবার তলব করে ইডি। এবার বেশ কিছু নথি নিয়ে আসতে বলা হয়েছিল পার্থর জামাইকে। বৃহস্পতিবার সেই নথি নিয়ে ইডির অফিসে হাজির হন কল্যাণময় ভট্টাচার্য, আর তারপরই লাগাতার জিজ্ঞাসাবাদ, ম্যারাথন জিজ্ঞাসাবাদ এখনো চলছে। আর চন্দননগরের এক রাষ্ট্রায়ত্ত ব্যাংকে ধুন্ধুমার কাণ্ড। মহিলা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারকে মাথায় কাটারির কোপ মারলেন ক্যাশিয়ার। চন্দননগর হাসপাতালে ভর্তি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, ক্যাশিয়ারকে গ্রেফতার করেছে চন্দননগর থানার পুলিশ। সৈকত রয়েছে আমার সঙ্গে।
সৈকত, হঠাৎ করে এমন কাণ্ড কেন ঘটালেন ক্যাশিয়ার? এর পেছনে কি কি সমস্যা রয়েছে? কোনো কাজ করতে গিয়ে কর্মক্ষেত্রের সমস্যা? দেখো ইলমাস, কি ঘটনায় বা কি কারণে কিন্তু এই আক্রমণ সেটা নিয়ে কিন্তু এখনো ধোঁয়াশা রয়ে গেছে। পুলিশ সেটাই তদন্ত চালাচ্ছে। ব্যাংক ম্যানেজার যিনি তিনি ছুটিতে ছিলেন এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার তিনি আজকে আসতে ছিলেন, কিন্তু বিকেলের দিকে যখন সব যারা কাস্টমার তারা যখন ওখান থেকে বেরিয়ে যায়, শুধুমাত্র কর্মীরাই ছিলেন, সেই মুহূর্তেই কিন্তু এই ঘটনা ঘটে। কোনোভাবে একটা বচসা লাগে এবং এটা পূর্ব পরিকল্পিত কিনা সেটা নিয়েও কিন্তু, কারণ এই কাটারি ব্যাংকের মধ্যে কোথা থেকে এলো সেটা নিয়ে কিন্তু এখনো পুলিশ দ্বন্দ্বে রয়েছে। মাথায় গুরুতর আঘাত নিয়ে ওই মহিলা কর্মী চন্দননগর হাসপাতালে ভর্তি এবং যে আঘাত করেছে সেই ক্যাশিয়ারকে কিন্তু চন্দননগর থানায় পুলিশ গ্রেপ্তার করেছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করেই জানা যাবে ঠিক কি কারণে তিনি এই আক্রমণ চালিয়েছিলেন। বেশ, চন্দননগরের ব্যাংকে ধুন্ধুমার কাণ্ড। লোকাল ট্রেনের ধাক্কায় 3 কিশোরের মৃত্যু। বৃহস্পতিবার রাতে উলুবেড়িয়া স্টেশনের কাছে এই দুর্ঘটনাটি ঘটে। রেল পুলিশ সূত্রে খবর, লাইনের ওপর খেলছিল এই 4 কিশোর। হঠাৎই লোকাল ট্রেনে চলে আসায় ঘটে যায় মর্মান্তিক দুর্ঘটনা। ঘটনাস্থলেই 3 কিশোরের মৃত্যু হয়। ট্রেনের ধাক্কায় লাইনের পাশে ছিটকে পড়ে আরও একটি কিশোর। উলুবেড়িয়ার ছবি দেখছেন, 4 জন কিশোরের মৃত্যু। রেল লাইনের ট্রেনে কাটা পড়ে মৃত্যু তাদের। হঠাৎ করেই ট্রেন চলে আসায় দুর্ঘটনাটি ঘটেছে এমনটাই জানা যাচ্ছে। সিঁদুর রাঙানো মুখ, বিসর্জনের ঢাক, আবার আসিও দেবী। উৎসবের রেশ থেকে যাক। উৎসবের শেষে উৎসব, 2 বছর পর রাজ্য জুড়ে পুজোর কার্নিভাল। সরাসরি নিউজ 18 বাংলায় শুক্রবার ও শনিবার বিকেল 4টে। শুক্রবার অর্থাৎ আগামীকাল বীরভূমের সিউড়িতে পুজো কার্নিভাল। বৃহস্পতিবার শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। রাস্তার ধারে থাকা গাছের ডাল কেটে ফেলা হয়েছে, বিদ্যুতের তার অন্যত্র সরিয়ে দেওয়া হয়েছে, চারদিকে লাগানো হয়েছে বাঁশের ব্যারিকেড। সিউড়ি বেনিমাধব মোড় থেকে সিউড়ি এসপি মোড় পর্যন্ত এই কার্নিভাল হবে। আগামীকাল জেলায় জেলায় কার্নিভাল এবং সিউড়ি সেখানেও আগামীকালই কার্নিভাল। দুর্গাপুজো শেষ আর এবার বীরভূম জেলা প্রশাসনের আয়োজিত কার্নিভাল। আর এই কার্নিভাল হবে এবার বীরভূমের সিউড়িতে। আর এই যে মঞ্চ, সেই মঞ্চ হচ্ছে সিউড়ির সার্কিট হাউস মোড়ে। এখানেই 13টা যে পুজো কমিটি যারা কার্নিভালে অংশগ্রহণ করেছে, তারা এই রাস্তা দিকে যাওয়ার সময় 2 থেকে 3 মিনিট তাদের যে পারফরমেন্স, সেই পারফরমেন্স দেখাতে পারবে। পাশাপাশি আগামীকালের এই কার্নিভালকে ঘিরে সিউড়ি শহরের বিভিন্ন রাস্তায় ডাইভারশন করেছে বীরভূম জেলা পুলিশ। পাশাপাশি থাকছে বিভিন্ন ধরনের নিরাপত্তা ব্যবস্থা, আর সেই নিয়ে প্রস্তুতি আজকে তুঙ্গে। সুপ্রতিম দাস, নিউজ 18 বাংলা, বীরভূম। মালবাজারের বিপর্যয়ের থেকে শিক্ষা। আলিপুরদুয়ারে বিসর্জন ঘাটে তাই সতর্কতা প্রশাসনের। বিসর্জন দেখতে চর এলাকায় নিষেধাজ্ঞা। চর এলাকায় মানুষজনকে যেতে নিষেধ করা হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে নিষেধাজ্ঞা জারি করেছে আলিপুরদুয়ার পুরসভা। বুধবার থেকেই আলিপুরদুয়ারে প্রতিমা বিসর্জন শুরু হয়েছে, অথচ আলিপুরদুয়ার পুরসভার টনক নড়ল বৃহস্পতিবার অর্থাৎ বুধবার রাতে মালবাজারের ঘটনার পর। বৃহস্পতিবার সকালবেলা ফের ঘাট প্রস্তুত শুরু করল আলিপুরদুয়ার পুরসভা এবং পুরসভার পক্ষ থেকে নির্দেশ জারি করা হয়েছে, নদীর চর এলাকায় কোনো মানুষকে বিসর্জন দেখতে দেওয়া হবে না। একটি নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত ক্লাব বা মন্দির কমিটি দুর্গা প্রতিমা নিয়ে আসবেন এবং তারপর থেকে বিসর্জনের যাবতীয় কাজ করবে আলিপুরদুয়ার পুরসভার কর্মীরাই। ঘটনাস্থলের এই যে পুরসভার 8টি ঘাট রয়েছে, এই 8টি ঘাটে থাকবে পুলিশ ও বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা। আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, নিউজ 18 বাংলা। আগামীকাল দক্ষিণ 24 পরগনার কুলপিতেও পুজোর কার্নিভাল। তার আগেই চলছে জোর কদমে প্রস্তুতি। জেলার মোট 25টি পুজো কমিটি কার্নিভালে অংশগ্রহণ করবে। কার্নিভালের সময় কুলপি 117 নম্বর জাতীয় সড়ক বন্ধ থাকবে। অপ্রীতিকর ঘটনা এড়াতে জাতীয় সড়কের দুপাশে দেওয়া হয়েছে ব্যারিকেড। মোতায়েন থাকবে বিশাল পুলিশ বাহিনীও। শেষ মুহূর্তের প্রস্তুতি এখন কুলপিতেও আগামীকাল কার্নিভাল। আর মাত্র কয়েক ঘন্টার বাকি, আর তারপরেই পুজো কার্নিভাল শুরু হবে কুলপি বিধানসভায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা মতোই দক্ষিণ 24 পরগনা জেলার পুজো কার্নিভাল এবারে কুলপিতেই।
আর সেজন্যই কিন্তু সকাল থেকেই সাজো সাজো রব কুলপি বিধানসভা এলাকা জুড়ে ইতিমধ্যেই স্টেজ তৈরির কাজ শুরু হয়েছে এবং তার পাশাপাশি জাতীয় সড়কের দুপাশে গার্ডরেল দেওয়া হয়েছে যাতে সাধারণ মানুষের কোনো সমস্যা না হয়। এবং জাতীয় সড়কের মধ্যে আমি দেখানোর চেষ্টা করব যে আলপনা তৈরির কাজ চলছে এবং বিভিন্ন ধরনের ডিজাইন তৈরি করা হচ্ছে। পাশাপাশি প্রশাসনের পক্ষ থেকে যেটা জানানো হয়েছে যে আগামীকাল অর্থাৎ শুক্রবার দুপুর থেকে পুজো কার্নিভালের জন্যই ডায়মন্ড হারবারের যে জাতীয় সড়ক রয়েছে কুলপিতে সেই জাতীয় সড়ক বন্ধ থাকবে, ফলে কিন্তু যে বাইপাস রোড রয়েছে মন্দির বাজার রোড সেই রোড চালু করা থাকবে। দক্ষিণ 24 পরগনা থেকে